হ্যাঁ কে এসছে দেখ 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 ভাই একে আছে এখনো বোঝে এখনো বোঝে দাঁড়া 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 গাড়ি আসছে গাড়ি আসছে কাদা লাগিয়ে দিয়েছে যে খুশি ফোন করুক বল পরে ফোন মন পরে হবে হ্যালো হ্যালো ফোন রাখো এই তুই তো ওকে একটু আগে এসে এলো দেখলি তো যে নতুন এসে শাড়ি খুলে দে যা নিয়ে যাবে দাও দিয়ে দাও ভালো করে ধরিয়ে দাও মিষ্টির মুখে দিলেও নিয়ে যাবে ওই ফিতেটা ধরিয়ে দাও খালি এনে এনে কে নিবি ব্যাগ কে নিবি আমি নেবো মাটি নেবো না এনে এনে ব্যাগ নে আমি নেবো মাটি মাংস নিয়ে কি করতে নিবি চলো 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 কায়দা বুঝছে না তোমরাও দিতে পারো শুকিয়ে যাচ্ছে দেখি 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 এই এখানে কিছু নেই চল চল ঘরে চল ঘরে চল ঘরে চল আয় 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 কি হয়ে গেল একজনই এবার আমার পুতুল একটু আনন্দ করবে মা তুই কেন ডাকছিস তুই দেখে তো ফেললি মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে ওয়াও Nice show.